আজ আমি অবস্থান করছি বাঁকুড়া জেলায়। এখানে একটি গোকুল গোধাম গোমাতার সেবা চলছে, আর সত্যি অসাধারণ অসাধারণ জিনিস আজকে এই প্রতিবেদনে দেখাবো। যেসব কথা বা যেসব জিনিস দেখাবো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে সত্যি এরকম ধরনেরও মানুষ রয়েছে যে গো সেবা করছেন। এবং কিছু নন্দী রয়েছে, নন্দী কথার অর্থ হচ্ছে যে মেলগুলো রয়েছে সেগুলো কিন্তু উনি একদম বিনামূল্যে দিয়ে দেবে, কিছু মানুষকে দেবে। কারণ এমন কিছু লোককে দিতে চাইছে যারা যারা জিনিসটাকে ভালোবাসে, যারা দেখভাল করবে বা নজরে রাখবে, সেরকম তথ্য এই প্রতিবেদনে রাখার চেষ্টা করব। এখানে রয়েছে প্রায় 70টার কাছাকাছি আমাদের দেশি প্রজাতি, সাইবাল রয়েছে, গির রয়েছে, কত সুন্দর সুন্দর প্রজাতি এবং কিভাবে ম্যানেজমেন্ট করছে, কিভাবে সম্পূর্ণ জিনিস তুলে ধরার চেষ্টা করবো এই প্রতিবেদনে। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে এই যে দেশি ঘি বা এই যে এটু মিল্ক বা জিনিসটা কি, এই প্রতিবেদনে রাখার চেষ্টা করছি। নমস্কার। হ্যাঁ নমস্কার। একটু পরিচয় দিন আপনার। আমি দোলন চাপা বিশ্বাস, হাজবেন্ডের নাম শিশির বিশ্বাস, উনি এইখানকার মালিক। উনি এখানে থাকেন না, বাইরে থাকেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঁকুড়াতে, গ্রামের নাম কুলটুকা। আচ্ছা, এটা সাউথড়া থানার মধ্যে। এটা গোকুল গোধাম। হ্যাঁ গোকুল গোধাম আপনার নাম দিয়েছেন, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এই যে এই গোধাম করব বা এরকম একটা উদ্দেশ্য আপনারা নিলেন, মানে এটা ঠিক কারণটা কি? এটা আমার হাজবেন্ডের আর কি ইচ্ছা। ওনার জানি না, তবে ওনার হয়তো টেনেছে মনে, বিদেশ থেকেও ওনার এইটার প্রতি দেখলাম অনেকটাই সেই জন্য উনি খুবই ওনার উদ্যোগেই হয়েছে। হঠাৎ করে উনি একদিনে দেখি যে গরু টরু নিয়ে এখানটা জমি টমি কিনে গরু নিয়ে এইগুলো শুরু করেছে। আচ্ছা আচ্ছা, এখানে টোটাল তাহলে কতটা ল্যান্ড রয়েছে? এখানে টোটাল ল্যান্ড রয়েছে 25-30 একর মতন হবে। 25 একর 30 একর মতন হবে। 25-30 একরের মতো জমি হবে না? টোটাল মানে টোটালটা কিনে এরকম ভাবে একটা গোমাতার সেবা, তাই তো? হ্যাঁ। আচ্ছা, আপনি কি চোখে দেখছেন যেরকম গোমাতার সেবা করছি? না, আমার তো এদের মানে খুবই ভালো লাগে। আচ্ছা। হ্যাঁ, এবং উনি হয়তো জানেন, সেই জন্যই হয়তো যাই হোক করেছে। এখন এরা আছি এদের নিয়ে। আচ্ছা, মানে আপনাদের মানে উদ্দেশ্যটা কি, মানে এরকম যে করব? উদ্দেশ্য এখনো মানে কি বলবো, ভালো ব্রিডিং, ভালো এই প্রজাতির গরু যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই, সেই জন্যই চিন্তা ভাবনা করছি যে যাতে ওয়েস্ট বেঙ্গলে এরকম ভালো আমাদের দেশি গরু সবার মধ্যে যায়, কি বুঝতে পারে এদের দুধের গুণাগুণটা, সেই জন্যই। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি দেখছিলাম যে আপনার এখানে দুটো জাত রয়েছে নাকি? না, তিনটে জাত রয়েছে। তিনটে। আচ্ছা, আমাদের এইটা হচ্ছে গির, হ্যাঁ, একটা থারপারকার আর একটা সাইবাল। একটা সাইবাল রয়েছে। আচ্ছা, তাহলে মোটামুটি আমরা তিনটে প্রজাতির আমরা দেশি এইগুলো নিয়ে আসছি। আচ্ছা, আর একটা যেটা আমি উদ্দেশ্য আপনাদের শুনছিলাম যে আপনারা করবেন মানে মেলগুলো। হ্যাঁ, মেলগুলোকে আমরা যেগুলো রয়েছে না ষাঁড় যে ভালো প্রজাতির, এইখানটা অনেক ভালো ষাঁড় আছে আমাদের সাইবালের। কারণ প্রথম সাইবাল এসছে তো, সাইবালই প্রথম ষাঁড় বাচ্চাগুলো সেগুলোই বড় হয়েছে। আচ্ছা। আর গিরগুলো আমরা পরে এনেছি। আচ্ছা। তো যাই হোক, ওই সাইবালের যে ষাঁড়গুলো সেইগুলো যদি কেউ নিতে চায়, হ্যাঁ, মনে করে যে আমরা এই সাইবাল দিয়ে নিজেরা প্রোডাকশন বাড়াবো কি ভালো জাতের গরু, তাহলে আমরা এই ষাঁড়গুলোকে এমনি দিয়ে দেবো। এবং কিছুটা হয়তো তার সঙ্গে চুক্তিবদ্ধ থাকবে। হ্যাঁ, আমরা তাকেই দেব যে অন্তত ষাঁড়গুলোকে নিয়ে মানে যত্ন করবে, অপব্যবহার যাতে না করে। আচ্ছা আচ্ছা, ওদের মানে ওই ইসের থেকে ভালো নাসল তৈরি হয় যাতে, সেই জন্য যেন নেয়, সেইভাবেই তাদের কাছেই দেব। আচ্ছা আচ্ছা, আমি এসছি গতকাল আপনার এখানে, এসে দেখলাম এই যে আপনি টোটালটা এই যে ঘি তৈরি করা, এই যে পুরোটা নিজের হাতে করছেন। হ্যাঁ, আচ্ছা, এই যে প্রক্রিয়াটা বা এই যেটা করছেন, আমি দেখছিলাম যে একদম কোনো ভেজাল নেই। আমরা মানে সত্যি কথা বলতে কি, আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না, ডাক্তারবাবু জানে, দেখেছেও, এবং আমার আর মিথ্যা কথা আমি বলবো না। আমরা দুধে আমরা 1 ফোঁটা জল তো মিশাই না, কারণ আমাদের দরকার নেই তো মিশানোর, না? তাহলে তো আমরা তো যে গোমাতা বলতে কি, আমরা গোমাতা যাকে বলছি তাকে আমরা কি করে ঠকাবো? আর সেই দুধে তো জল দিয়ে আমরা তো দুধ বিক্রি করার টেন্ডেন্সিও নেই।
এবং আমাদের আমি মাখন নিজে দই করে মাখন টেনে সেখান থেকে ঘিটা তৈরি করছি এবং আমরা চাচ্ছি যে লোকে অন্তত অরিজিনালটাও পাক, তাদের ভেতরে আমরা লোকের ভেতরেও যাতে মানুষের ভেতরেও এটা পৌঁছে দিতে পারি। কারণ ভেজাল তো প্রতিটা মানে আমাদের মাটির সঙ্গে ভেজাল মিশে গেছে, আমরা সেইখান থেকে অন্তত একটু উঠে আসার চেষ্টা করছি। আমি তারপরে যে ঘটনাগুলো শুনলাম বা যে জিনিসটা জানলাম, এই এলাকা এই মানে যে এই যে জমিটা কিনেছিলেন আপনারা, একটা সময় টোটালটা পুরো পাথর, হ্যাঁ পাথর, জঙ্গল পাথর। এই যাদের জায়গায় তারাই বলবে তো, তুমি বললে বিশ্বাস করবে না, আমাদের এই সমস্ত জায়গায় পাথর ছিল, পরিষ্কার কথা, টোটালটা পাথর ছিল। মানে মানে বলে কিনা এরা কোপ দিলে পরে পাথর বেরো, এখানে জল নেই। আচ্ছা, সেই জায়গাতে এরকম ভাবে তৈরি করা হয়েছে, না হলো মানে কি বলবো, আমি হিসাব করে কালকে বলছিলাম আর কি, হ্যাঁ মানে মানে কয়েক কোটি টাকা খরচা হয়েছে, এতে কোনো কিন্তু যে ব্যবসা করবে এরকম কোনো উদ্দেশ্য নেই। হ্যাঁ, মাটিটা তৈরি করার জন্য প্রচুর উনি মানে চেষ্টা করছে এবং সেটা একমাত্র এই গরুর গোবর এবং গো চুনা দিয়েই সম্ভব। হ্যাঁ, আচ্ছা, এবং ফলনও ভালো হয়েছে দেখছিলাম। আচ্ছা, গো চুনা দিয়ে, এবং দেখলাম আমার মানে হাজবেন্ড বলেছিল, উনি হয়তো জানে, উনি বলেছে যে গো চুনা দিয়ে মাটি তৈরি হয়ে যাবে। তা দেখলাম সত্যি গো চুনা পড়ে গো চুনা দিয়ে আমরা একটা সয়েল চার্জার তৈরি করেছিলেন উনি। আচ্ছা, ওই ড্রামে করে গরুর চুনা দিয়ে, তারপরে সেইটা দিয়ে মাটিতে দিলে পরেই সেইখানকার ফসলের গুণাগুণ মান এবং মাটি সে পাথর পর্যন্ত গলে মাটি হয়ে গেছে সেখানকার। আচ্ছা, আম গাছ পেয়ারা গাছ দেখেছো না পেছনে? তুমি বললে বিশ্বাস করো না, ওইখানটায় আমি প্রথমে ঘাস লাগিয়েছিলাম। সেই ঘাস আমাদের এসেছিল মানে মধ্যপ্রদেশ না কোথার থেকে, হ্যাঁ নেপিয়ার, ওটা ভালো প্রজাতির ছিল না, কিন্তু পাইনি না, দিল্লির থেকে এসেছিল সেই ঘাসের বীজটা, সেইখানটায় আমরা এই পাথরের মধ্যে লাগিয়েছিলাম। আচ্ছা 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 আচ্ছা, পাথরের মানে একদম পাথরে লাগিয়েছিলাম। আচ্ছা, হ্যাঁ, পাথরে লাগিয়েছিলাম। প্রথমে তো মানে ঘাস তো বাড়েই না, তারপরে গোবর সার ফেলতে এখন ওই সেই ঘাসের শেকড় উঠায় ফেলে দিচ্ছি। আমরা ওই ঘাস প্রজাতি রাখবো না, কিন্তু যেখানেও ফেলেছি সেইখানটাই হচ্ছে, শেকড় মাটিতে রয়েছে সেখানেও হচ্ছে, এখনো হচ্ছে। আচ্ছা, আমরা পশ্চিমবঙ্গে তো বিভিন্ন মানে খামারে বলুন বা বিভিন্ন এতে যাই আর কি, হ্যাঁ ফার্মে যাই, তো সেখানে গিয়ে দেখেছি বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন জাতের থাকে। বেশিরভাগই এখনো আমাদের পশ্চিমবাংলায় এখনো মানুষের মানে বেশি দুধ পাওয়ার জন্য ওরা ফ্রিজিয়ান এবং হলস্টেইন ওরা এখনো ওইটার মধ্যেই আবদ্ধ আছে, মানে জানি। আচ্ছা, কিন্তু এর বাইরে যে এই প্রজাতির গরু আছে এটা আমাদের ভেতরে অনেকেই জানে না, জানে না। আচ্ছা, সেইটা জানানোর জন্য দেখি কতদূর কি করা যায়। যদি মানুষ ভালো, আমি সত্যি কথা বলবো, আপনার যে কোয়ালিটির মানে রয়েছে, আর সবচেয়ে বড় কথা কি, এরা এত শান্ত, তুমি তো দেখলে গরু যখন ছাড়া ছিল, একদম মানে শান্ত। আর এই যে এরা যে সাইজের গরু, এরা যদি উগ্র হতো এদের পোষাটা কষ্ট হয়ে যেত। এরা যদি গুতানো গরু হতো না, এদের তো আমাদের পোষা কষ্ট হয়ে যেত, কিন্তু এদের স্বভাবের জন্যই আসলে আরো ভালো লাগে। আচ্ছা, আপনারা এখানে এসে যতটুকু দেখলাম মানে ম্যানেজমেন্টের জন্য লোক নেই, কারণ এতটা বড় এরিয়া, এই যে এতগুলো গোমাতা সেবা করা, অনেকগুলো সেকশন আছে, তো এখন এই সেকশনগুলোতে আসলে ভাগ করে আমাদের লোকের খুবই প্রয়োজন, এবং সেটা যে আন্তরিকতার সঙ্গে করবে, দায়িত্ব সহকারে, সেরকম লোকের আমার খুবই দরকার। একদম, কারণ আমি দেখছিলাম যেরকম আপনার ঘাসের জমি রয়েছে, ঘাস কেটে যে আনবে সেরকম লোক নেই। এখন লেবারটার খুব প্রবলেম হয়ে গেছে, অথচ আমাদের এই 2 টাইম আমরা মানে 3 টাইম মাত্র খাবার দিতে লাগে এদের। হ্যাঁ, কারণ মাঠে চলে যায়, 3 টাইম খাবার দিতে লাগে, 2 টাইম আমরা ঘাস দিয়ে রেখেছি, আর মাঠে ঘাস খেয়েছে, ওরা সারাদিন ঘাস খেয়েই রয়েছে। আচ্ছা, বাদ বাকি তাহলে কি যে ট্রিটমেন্ট করে ডাক্তারবাবু সবকিছু দেখভাল করে? এগুলো তো ডাক্তারবাবু আমাদের আছেনই, উনি প্রতিদিনই আসে এদের চেকআপ করতে, যে এদের কোনো সমস্যা আছে কিনা। আচ্টা আচ্ছা, আমি আরেকটা ছোট একটা প্রশ্ন করব আপনার। আমরা দেখেছি যে কোনো ফার্মে যাই, যেহেতু আমি এত টাকা ইনভেস্ট করেছি, এতটা মানে করছি, তা থেকে আমাকে আয় করতে হবে, তার জন্য কি করে দেখেছি যে ইনজেকশন পুশ করে সেই তাদের থেকে মিল্ক পাওয়ার জন্য এই যে বিষয়গুলো থাকে, আমি দেখেছি সরাসরি ফার্মে গিয়ে দেখেছি। আর এখানে এসে দেখছি যে আপনার ধরুন এই যে একটা গাভী রয়েছে বা এই গোমাতা রয়েছে, এই যে কোয়ালিটি, হ্যাঁ, এইটা কিন্তু এই ধরনের থাকে না, তারা হাড়গোড় বেরিয়ে যায়, তাদের পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো এই যে বিষয়টা, হ্যাঁ, তো এইখানে দেখো আমার এই গরুটা দিয়েছে 2টো বাচ্চা,
দুটো? এই দুটো বাচ্চা দিয়েছে। আচ্ছা, একসঙ্গে দুটো বাচ্চা দিয়েছে। আচ্ছা, মানে এর ভিডিও পাঠাতো, প্রতিদিন ডাক্তারবাবু পাঠায়। আচ্ছা, তা ওর তোমাদের স্যার বলেছে যে ওর পেটে দুটো বাচ্চাই আছে। আচ্ছা, তা আমরা তত ডাক্তারবাবু বলছে এটা মানে ম্যাডাম এটা খুব মানে লাকিলি একদম বলে আমার তেমন, উনি ডাক্তারবাবু বলেছে আমার তেমন মনে হয় না যে শতরূপার দুটো বাচ্চা আছে। আচ্ছা, তা যখন ডেলিভারি সকালবেলা হবে, তা যে গোবর পরিষ্কার করতে আসে ওই আমাদের একজন ছিল, সেই মামা বলছে যে মামনি শতরূপা এই গরুটা মানে বাচ্চা দেবে, এর বাইরে নাও। তা আমি বললাম যে তাহলে ওকে শতরূপাকে বাইরে বের করে দাও। দিল বাইরে বের করে, ও মানে বৃষ্টি ছিল, কাদা টাদা কাদা, আচ্ছা, ওই সামনেও কাদা, পাড়া দিয়ে দিয়ে গরুতে বেরোনো কাদা তো। তারপরে তো ওইখানে গেল, ওইখানে বেঁধে দিলাম, হলো না। তারপরে আবার ওই ছেড়ে দিলাম, আমি ছেড়ে দাও, ছেড়ে দিল, ওইখানটায় গেলে পরে বাচ্চা হলো। তা ডাক্তারবাবুকে ফোন করলাম। এখন যে ছেলেটা ছিল বিহারি, সে পেছনে খেতে গেছে, সে শরীর খারাপ, আসেনি সেই দিনকে। ওকে ডাকছি যে শতরূপা বাচ্চা দেবে, তুমি আসো। ও ভালো ডেলিভারি করায়, যেহেতু ডাক্তারবাবু পৌঁছায়নি। আচ্ছা, ও ডেলিভারি খুব ভালো করায়, ছেলেটার হাত খুবই ভালো। তখন ও আসছে, ও আস্তে আস্তে এই মামা মানে যে বলেছে যে বাচ্চা দেবে, সে মামা একটা বাচ্চা অলরেডি ডেলিভারি হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা, এখন ওই বাচ্চাটাকে নিয়ে বেশ মুছানো টুছানো করা হচ্ছে। ও বাচ্চাটাকে কোনো রকম চেটে চুটে ও আবারও যখন শুয়ে পড়েছে, তখন আবারও যখন বাচ্চা হওয়ার আগে যে জল ইয়েটা বেরোয়, ওইটা আমি বলছি এ কি রে, ওকে আবার বাচ্চা দেবে? তখন ওই বিহারি ছেলেটা বলছে হ্যাঁ ম্যাডাম, ওর পেটে আর একটা বাচ্চা আছে, দেবে মনে হয়। তারপর আর একটা, তখন ডাক্তারবাবুকে ফোন করছি, তো ডাক্তারবাবু বলছে সেদিনকে যে আজকে মনে হচ্ছে যে স্যার সত্যিই জিনিয়াস, স্যার ভিডিও দেখে বলে দিল যে এর পেটে দুটো বাচ্চা আছে। তা দুটোই ফিমেল হয়েছে, মানে এটা কিন্তু খুব রিয়ার ব্যাপার আর কি। এবং দুটো মায়ের মতনই হয়েছে, গঠন টঠন পুরো মায়ের মতনই হয়েছে। এবং দুধের কোয়ালিটিও মানে দুধের মানে মানে কোয়ান্টিটি অনেক বেশি। আচ্ছা, সব গরুরই যেমন না, ওর তার থেকে অনেক বেশি। আচ্ছা, আচ্ছা, আমি আরেকটা তাহলে কথা বলি যে এই যে বলছেন যে এই যে কোয়ালিটি ধরে রাখা, এইটা কি আপনারা মেনটেন করছেন যে কোয়ালিটি ধরে রাখবো? 100বার। এর থেকে আরো এদের ভালো যেটা পুরোটা যাতে 100% আসতে একটু সময় লাগে, কিন্তু 95% তো আমরা পেয়েছি। আমাদের যেগুলো বাচ্চা এসছে না, আমরা 95% আমরা পেয়েছি। বাচ্চাগুলো খুব সুন্দর এসেছে, খুব সুন্দর এসেছে। আচ্ছা, আপনারা দেখছেন যে এক টাইম দুধ মানে দোয়ানো হয়, আমরা আর বাকি সব বাচ্চাই খায়? বাচ্চা খায়, মানে দু টাইম হয় না? আমাদের সন্ধ্যা 6টা পর্যন্ত বাচ্চাতেই খাবে। আচ্ছা, তারপরে বাচ্চাকে ধরে দেওয়া হয়? হ্যাঁ, ওদের আটকিয়ে দেওয়া হয়, মানে ওই যে সারা রাতের দুধটা ওইটুকুই জমা নেওয়া হয়, তাই তো? আচ্ছা, বাহ, খুব সুন্দর ব্যাপার। আচ্ছা, আমরা একটু ডাক্তারবাবুর সাথে কথা বলি। আমার নাম সুব্রত মণ্ডল, গ্রাম কুলটুকা, বাঁকুড়া জেলা। আচ্ছা, আচ্ছা, এই ধামটা তাহলে কোথায় অবস্থান করছে? এটা অবস্থান করছে কুলটুকা, বাঁকুড়া জেলার কুলটুকা, গ্রাম কুলটুকা, বেদগ্রাম নাম আছে, আর ব্লক সালতোড়া। আচ্ছা, এটা হচ্ছে গোকুল গোধাম। গোকুল গোধাম। আচ্ছা, আচ্ছা, এখানে তাহলে কতগুলো মোটামুটি আমাদের এই গোমাতা রয়েছে? আমাদের এখানে গোমাতা রয়েছে সাইওয়াল আপনার 12টা আছে, বড় গাই। আচ্ছা, এদের আবার বাছুর আছে, আর গির আছে আপনার 15টা। টোটাল মানে টোটাল সমেত বাচ্চা কাচ্চা নিয়ে টোটাল নিয়ে মোটামুটি 67টা। 67, মানে 70-এর কাছাকাছি প্রায়। আচ্ছা, আচ্ছা, আপনি তাহলে কি করেন এখানে? আমি এখানে মোটামুটি সিমেন্ট দেওয়া থেকে শুরু করে প্রাথমিক ট্রিটমেন্ট প্লাস টিকাকরণ, এগুলো আমি দেখাশোনা করি। আপনি দেখাশোনা করেন? আচ্ছা, তাহলে মানে টোটাল যে এই যে ম্যানেজমেন্ট বা এই যে খাওয়া দাওয়া, হ্যাঁ, এটা এই কি পরিচর্যা আপনি কি সবকিছু? হ্যাঁ, মোটামুটি এটা দেখাশোনা করি। আচ্ছা, তাহলে তাহলে সকাল থেকে তাহলে খাওয়া দাওয়া কি দেওয়া হয়? খাওয়া দাওয়া সকাল দিকে একটা ফিড দেওয়া হয় ওদেরকে, দানা খাবার। তারপর দুপুরে বিচালির সঙ্গে দেওয়া হয়। তারপর সকালে খাওয়ার পর মাঠে চলে যায়। মাঠে মানে গ্রেজিংয়ে একদম চড়ে? হ্যাঁ, হ্যাঁ, গ্রেজিংয়ে চলে গেলো। ওখানে গ্রিন ফোডার রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করে মোটামুটি এখানে এসে আবার একবার দুপুরে খাওয়া দাওয়া হয়, আবার রাত্রে একবার দেওয়া হয়। রাতে দেওয়া হয়? হ্যাঁ, খাবার মোটামুটি ফিডিং থাকে, বিচালি থাকে, আপনার ভুট্টার ভুসি থাকে, ছোলার ভুসি থাকে, সাথে গমেরও ভুসি থাকে। এই গোমাতাগুলো মানে খুব সুন্দর কোয়ালিটি ধরে রেখেছে। হ্যাঁ, এটার কারণটা কি? এটা হচ্ছে আমরা চাইছি যে একটা ভালো ব্রিড, মানে পশ্চিমবঙ্গে এই যে সাইওয়ালের যে ব্রিডটা, সেটা যেন খুব উন্নত মানের একটা ব্রিড আমরা উপস্থাপন করতে পারি এবং মানুষের কি বলবো পরিষেবা যেন পায়, সেই হিসাবে এখানে রেখেছি আমরা। আচ্ছা, আমি যতটুকু দেখেছি এই যে আপনার কাছে এই যে যেটা এটা সাইওয়াল। হ্যাঁ, এটা সাইওয়াল। এই যে সাইওয়ালের যেটা আমি এই যে চেহারা বলুন বা এই যে এত সুন্দর কোয়ালিটি, একমাত্র আমি দেখেছি যে বেশিরভাগটা আমরা ওই মায়াপুর ইস্কন টিস্কনে ঠিক এরকম কোয়ালিটি। হ্যাঁ,
রয়েছে আর কি। তো আর কোনো ফার্ম বলুন বা ডিয়ারি ফার্মে আমরা দেখি না, এটা কি মানে মানে করা সম্ভব? হ্যাঁ এই ধরনের সম্ভব, জিনিস? যদি সেরকম মানসিকতা থাকে তাহলে নিশ্চয়ই সম্ভব, কারণ এই ব্রিডটা আমরা মানে দূর থেকে কালেকশন করে নিয়ে এসেছি। আচ্ছা, এইবার এই ব্রিডটাকে আরও উন্নত প্রজাতি দিয়ে সিমেন্ট দিয়ে উন্নত করা আমরা সেই চেষ্টাই রেখেছি। আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য এইভাবে চলছে না? আচ্ছা, এটা খুব একটা খুব মানে খুব ভালো প্রজাতির ব্রিড। আচ্ছা, আর একটু তাহলে আমরা একটু এই দিকটা যাই। হ্যাঁ। তাহলে মানে এরমভাবেই চলছে তাই তো টোটালটা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনি তো মানে দীর্ঘ কয়েক বছর ধরে এখানে রয়েছেন আর কি, তো মোটামুটি কোনো সময় কোনো অসুখ বিসুখ বা কোনো রকম কোনো এরকম কোনো প্রবলেম? না, খুব এবার বলি ব্যাপারটা, এদের হচ্ছে আমাদের দেশি প্রজাতির ব্রিড। আচ্ছা, দেশি প্রজাতি। এদের মূলত বৈশিষ্ট্য যে এদের ইমিউনিটি পাওয়ার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যধিক। অন্যান্য যে হলস্টেইন ফ্রিজিয়ান বা জার্সি তাদের থেকে এদের প্রতিরোধ ক্ষমতাটা বেশি, যার জন্য এদের খুব একটা রোগ বা কোনো সমস্যা হয় না বললে প্রায়। আচ্ছা, ওতে এমনি কোনো সমস্যা হয় না, না? সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা, আমি আর একটা জিনিস একটু বলি, আমরা অনেক জায়গায় গিয়ে দেখেছি যে গাভী থেকে দুধের প্রোডাকশন বাড়ার জন্য বা দুধের প্রোডাকশন বা দুধ নেওয়ার জন্য তারা অনেক রকম প্রয়োগ করে। এখানে এসে দেখছি সেটা হচ্ছে না। না, একদম না, এখানে একদম সব কিছুই ন্যাচারালি। আচ্ছা, একদম মানে আমরা যে দুধের প্রোডাকশন বাড়ানোর জন্য মানে দুধের প্রোডাকশনের জন্য আমরা এখানে ফার্ম করছি না। আচ্ছা, আমরা এখানে গোমাতা সেবার জন্য বিশেষ মূলত তো যদি কোনো আমাদের এমনি দুধের লাইনটা খুবই ভালো, প্রত্যেকটা গরু দুধের লাইনের গরু। আমি একটু আগে শুনছিলাম প্রায় 30 লিটারের মতো 30 লিটারের দুধ আছে এই যে আমাদের যেটা তোতা নামে। আচ্ছা, এইগুলো সব খুব মানে হাই মিল্কের প্রজাতিটা আর কি। তো এদেরকে কোনো কেমিক্যাল বা কিচ্ছু দেওয়া না, শুধুমাত্র ন্যাচারালির উপর ইয়ে করে বেশ করে করা হচ্ছে। দানা ভুষি খাওয়াতে হবে এবং ঘাস খাওয়াতে হবে, ঘাস খাওয়াতে হয়, সেই জন্যই সেরকম ভাবে রাখা হয়েছে। হ্যাঁ। আচ্ছা, আর এদের আর ওয়ান টাইম দেখছিলাম যে আপনারা মিল্ক নিচ্ছেন ওয়ান টাইম, এবং সেটা একদম ন্যাচারাল ভাবে ঘি তৈরি করা হচ্ছে, মানে একদম খুব মানে কোনো রকম কোনো ভেজাল নেই, কোনো কিচ্ছু নেই। আর এইটা হচ্ছে আপনার এইগুলো তো সব A2 মিল্ক, যার জন্য দুধের যে কোয়ালিটি এটা মানে সর্বোৎকৃষ্ট আর কি। আর তার থেকে যে ঘি তৈরি হচ্ছে আমাদের একদম ন্যাচারালি, কোনো কিচ্ছু ইয়া নেই। সকাল থেকে যে দুধ দোয়া মানে প্রচুরটা কিন্তু পরিশ্রম, কিন্তু তারপরেও উনি কোনো ব্যবসা করছে না হিসাব না, মতো। এটা কিন্তু মূলত কি বলবো কমার্শিয়াল ভাবে আমরা করছি না আর কি এখন, মানে যার সেবা করব, গোমাতাগুলো সেবা করব এই উদ্দেশ্যে এখন এই উদ্দেশ্যে। দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন, এই একটা এই রয়েছে, কত সুন্দর সুন্দর, খুব সুন্দর। এর নাম তোতা। আচ্ছা, এইটারই মোট 30 লিটারের মতো রয়েছে। হ্যাঁ, 28 থেকে 30 লিটার দুধ। আচ্ছা, শুধুমাত্র এই দুখানা প্রজাতি কেন? যারা আমরা দুধের প্রোডাকশনের জন্য হলস্টেইন ফ্রিজিয়ান বা অনেক কিছু রাখে, মানে এইটা ঠিক কেন? এটা বলি ব্যাপারটা, আমি এইটাই বার্তা দিতে যাই যে অনেকেই চিন্তা ভাবনা করে যে হলস্টেইন বা জার্সির দুধ অনেক বেশি, কিন্তু আমি বলবো যে হলস্টেইন বা জার্সির ক্ষেত্রে আমাদের এই দেশি প্রজাতির যে গির, সাইওয়াল, রাঠি, থারপারকা এগুলো আছে, এগুলো আমি বলবো ক্যালকুলেশন করলে বেশি দুধ পাই এদের তার থেকে। এবং A2 মিল্ক যেহেতু খুব সর্বোত্তম দুধ, এইগুলো পাই এই কারণে যে একটা হলস্টেইন জার্সি দুধ দেয় আপনার মানে ল্যাকটেশন যে পিরিয়ড, সেটাতে দেখা যায় সাময়িক বেশি দেওয়া হয়, কিন্তু দীর্ঘদিন ধরে যেটা দুধ দেয় একদম আপনার 300 দিন প্লাস 300 প্লাস দিন দুধ দেয়। আর একটা হলস্টেইন জার্সি ধরেন 4 থেকে ম্যাক্সিমাম 5 বার বাচ্চা দেয়। আচ্ছা, এরা কিন্তু 12-13 বার পর্যন্ত বাচ্চা দেয়, কারো কারো ক্ষেত্রে আরও বেশি হয়। মানে হলস্টেইন ফ্রিজিয়ান আপনি বলতে চাইছেন যে হলস্টেইন ফ্রিজিয়ান নামটা হয়ে গেছে? হ্যাঁ, কিন্তু ওরা সাময়িক দুধটা দেয়, কিন্তু গড় হিসাব করলে লাইফ টাইমে যে দুধটা আমরা এদের কাছ থেকে বেশি পাই, এবং সেটা A2 মিল্ক পাই। এটা আমি বলবো মানুষকে। আচ্ছা, মানে A2 মিল্কের জন্য বলছেন যে এইগুলোই বেস্ট? অবশ্যই A2 মিল্কের এখন বাজার মার্কেট আছে আপনার দুধের 85 থেকে 120 টাকা লিটার। আচ্ছা, হলস্টেইনে সেই দামটা পাওয়া যাবে না, আর এবং সেই কোয়ালিটি আসবে না বলে দামটা পাওয়া যাবে না। মানে আপনি বলছেন তাহলে এটাই যে হলস্টেইন ফ্রিজিয়ান যেটা হচ্ছে নাম হয়ে গেছে আর কি। হ্যাঁ, আমি বলবো দুধ বেশি 50 লিটার 30 লিটার নাম হয়ে গেছে, কিন্তু বেশি দিন হবে না, বেশি দিন দুধ দেয় না ওরা, মানে বেশি দিন ধরে দুধটা দেয় না। আমাদের কিন্তু দেশি মানে হবে বেশি হবে, বেশি দিন হবে না, বেশি দিন হবে না। তাহলে ক্যালকুলেশন করলে আমরা এদের কাছ থেকে দুধ বেশি পাবো, এবং সেটা A2 মিল্ক পাচ্ছি।
আর এটা হচ্ছে অমৃত, মানুষের কাছে এই দুধ হচ্ছে অমৃত সমান। আর যেটা হোলিস্টেনের ক্ষেত্রে কি হয়, ওরা গরম সহ্য করতে পারে না, ঠান্ডার ক্ষেত্রেও অনেক সময় অসুবিধা হয়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এলেও অসুবিধা হয়, তখন যে রোগ ভোগ হয় তার জন্য হয়তো অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড দিতে হয়। সেই অ্যান্টিবায়োটিক স্টেরয়েডের শরীরে গেলে তার দুধের উপর প্রভাব পড়ে, সেই দুধ মানুষে খেলে তার একটা প্রভাব পড়ে। মোটামুটি এখানে যে ধরুন এই গোমাতাগুলো সেবা করা হচ্ছে, ভবিষ্যৎ তাহলে মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? ভবিষ্যৎ পরিকল্পনা বলতে যে এদের এই এই যে প্রজাতি রয়েছে আমাদের দেশি প্রজাতির গরুর দুধ বা ঘি যাই বলুন, সেটা যেন মানুষ, এলাকাবাসী, ওয়েস্ট বেঙ্গলের মানুষ যেন খুব সুলভ মূল্যে পায়, তার জন্য একটা মোটামুটি ছোট্ট একটা। আচ্ছা, তারপরে যে ম্যাডাম বললেন যে উদ্যোগটা নিয়েছেন যে মেলগুলো এমনি দেওয়া হবে, হ্যাঁ, এই উদ্যোগটা তো সত্যি কথা কোনো মানে কেউই নেবে না, এরকম বড় একটা উদ্যোগ নিলেন আপনি, এই বিষয়ে কি বলছেন? হ্যাঁ, এটা আমাদের যে ওনার আছেন, ওনার মানে একটা চিন্তাভাবনা মানুষের কাছে যেন পৌঁছে দিতে পারে একটা ভালো প্রজাতির ষাঁড়, যার দিয়ে আমরা ভালো দেশি বাছুর পাবো এবং ভালো দুধের গরু পাবো। এইরকম একটা পরিকল্পনা আছে যে যারা নিতে ইচ্ছুক মানে যারা কি বলবো, যাদের মনের মধ্যে কি বলবো যে ভালোভাবে যত্ন পরিচর্যা করে রাখবে বা সেইটা ভালো কাজে লাগাবে, সে তাদেরকে দেব যারা ভালো মানে ইউটিলাইজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সময় দিলেন আপনি, এবং এতগুলো জিনিস এবং খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছেন। আর একটা ছোট্ট একটা কথা বলবো, আমি যেটা শুনছিলাম যে আপনি জিনিসগুলোকে একদম ইনজেকশন বলুন বা মেডিসিন থেকে অ্যাভয়েড করে চলেন। না, দরকার হয়নি আমাদের, যদি অল্প স্বল্প কিছু দরকার হয়েছে সেটা আমরা মানে কি বলবো ওই গাছগাছাড়ার থেকেই ব্যবহার বেশি করি। আমাদের ঠান্ডা লাগলে যেমন মধু টধু দিয়ে বা তুলসী বা নিম পাতা, এইসব তুলসী পাতা বা কোথাও ব্যথা হলে হলুদ, অ্যালোভেরা এইসব দিয়েই চেষ্টা করি। তারপরেও যদি কোথাও দরকার হয় তখন সেখানে অ্যালোপ্যাথির দিকে অল্প স্বল্প যায়, সেটা খুব মানে নামমাত্র আর কি। আচ্ছা, আমাদের দুটো ভালো ব্রিড আছে এখানে, সাইওয়াল, এই থারপারকার, সরি, আচ্ছা, এই দুটো থারপারকার আছে। ওই এর নাম হচ্ছে ডলি, ওর নাম হচ্ছে, হ্যাঁ ওর নাম হচ্ছে সুধা। এই সুধার একটা বাচ্চা আছে, মানে ওর ফিমেল বাছুর আছে, তো ও খুব ভালো কোয়ালিটির হয়েছে। মানে সব বাচ্চাগুলো সব ওই সেকশনে, ওই সাইডে আছে। আচ্ছা, মাঝারি, আর একদম যে ছোট কিড সব এইখানে ওই পার্টটাতে, ওই গ্যাপে রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু খুব সুন্দর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। বাহ, মানে এগুলো সব খাওয়া কমপ্লিট নাকি? হ্যাঁ, আপাতত আর অল্প কিছু রয়েছে সেগুলো হয়তো খাওয়া হয়ে যাবে। এটা এবার একটু ওই গুড় জল দিয়ে খেয়ে নেবে। আচ্ছা, এরা খুব খাবারটাও কিন্তু সীমিত পরিমাণে খায়। আচ্ছা, মানে খুব বেশি খাবারও লাগে না, তাই না? খুব অল্প খাবারের মধ্যে, এবং আপনি যে খাবার দিবেন সেটাই এরা খাবে, মানে প্রিয়, ওতেই প্রিয়। কিন্তু অন্য ক্ষেত্রে জার্সি বা হলস্টাইনের ক্ষেত্রে দেখেছি ওরা কিন্তু সেই খাবারটা খাবে যেটা ওদের খাওয়া অভ্যস্ত। আপনি এখন বিচুলি দেন, বিচুলি খাবে, ওদের গ্রিন ফোড়া দেন, গ্রিন ফোড়া দেন, যে খাবার দেবেন ওই খাবার ওরা খেয়ে নেবে। এই একটা ভালো। আর এরা খুব শান্ত প্রকৃতি, দারুণ, মানে এত শান্ত আমাদের দেশি গরুদের মধ্যে কিন্তু আপনি হলস্টাইন ফ্রিজিয়ানের মতো শান্ত গরু পাবেন না।